হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো পায়রা, দেখো এই যে পশু পাখি মানুষের থেকে দেখো কত ভালো। দেখো পায়রা আমার গায়ে বসে রয়েছে। এখানে আমি অনেক পায়রা পুষি, পায়রাদের খাবার দিই। হ্যাঁ, পায়রা আমার খুব ভালো লাগে। আগেকার দিনে তো পায়রাই সব আদান প্রদান করতো সম্পর্কের। তাই না? এই পায়রাই হচ্ছে আমাদের আসল প্রাণী। শান্তিপ্রিয় শান্তিপ্রিয় প্রাণী হচ্ছে পায়রা। এই দেখেছো কত ভালো, দেখেছো? কিছু করছে? কিছুই করছে না। হুম। পায়রা